वेलकम टू आवर चैनल। तो आज के आबार एक नतून केकर डिजाइन नहीं चले केक ना तुम्हारे आज के देखाते चाहिए मेनलि से ड्रिपटा मैं चकलेट ड्रिपटा क्यों करी वो ट्रफेल केक थे तुम्हारा क्यों कर तो ये चकलेट ड्रिप करार्जन तो भरे क्योंकि आगे चकलेट और क्रीम एकसाथे मिक्स कर दें भरे चकलेट गनाश देव आज प्रचुर परमाणे चोको चिप्स देव आो जार केक यहाँ तर क्रीम खूब बेसि पचंद देखो मोटा कर क्रीम परत क्योंकि लगाते हे मैं से पार्सनल क्रीम ना कि खूब भलोबाशे क्रीम और चकलेट सेम सेम थक मैं जोटा क्रीम ततटाई ना कि चकलेट रखते हैं तो कस्टमर डिमांड हमारे किछु करार थाके ना तो वही अनुजाई हमें बेसि बेसि क्रीम अप्लाई करते ही ना क्यों खूब क्रीम यूज करते हवा ना कारण चकलेट जो खावा मैं केकटा जो खावा है ना स्पंज के क्रीम बेसि बेसि लागे तो एबारे कि कस्टमर जेटा चाहिए सेटाई हमें करते हैं तो ठीक है चलो एबार साइडटा के स्मूथ करार चेषा कर साइड पैटर्न हमें जो फोटोटा पाठाना हो एकदम सिम्पल डिजाइन खूब बेशी काज नहीं बड़ो कथा हलो खूब बेशी जे स्मूथ करते हैं तारो कोनो प्रयोजन नहीं साइडटाओ जे स्मूथ करते हैं तारो कोनो प्रयोजन नहीं किन्तु आमार एखाने भेतरे क्राम कोड देखा जाच्छे तार एकटाई कारण तोमादेर बोलेछि तलार पार्ट उपरे पार्ट जदि समान ना हय तखनी किन्तु क्राम कोड देखते पावा जाय ओटाके सेट करते हय भालो करे तो सेट करार पर एटा हेले गेछे केकटा हेले गेछिलो एकटुखानि पर आमाके सेट करते होयेछे एटा तो एक टल केक छिलो बोलेई प्रब्लेम हो जाए टल जो टल केके प्रब्लेम है एकटूखानी हेले गेलेई प्रब्लेम क्रिएट करे क्राम कोटर समय तो आमी जखन एटाके ब्राश इफेक्ट दिते जाच्छि तखनी देखते पेयेछि एखाने किन्तु एटा देखा जाच्छे तो इन्स्टैंट एटाके आबार आमाके खानिकटा क्रीम यूज करते होयेछे तो ये जेई देखते क्रीम पुरोपुर देखा आबार एखाने क्रीम दिए आबार एकटुखानी स्मूथ करे देन एटाके आबार आमाके करते होयेछे खूब बेशी स्मूथ करा तो दरकार पड़बे ना कारण प्रोडाय ब्राश इफेक्टे जाबे तो एकबार जस्ट टेने देब होये जाबे एबार आबार एटाके ब्राश इफेक्ट दिते होबे এবার একটুখানি এটাকে ওয়াটার স্প্রে করে নেব দিয়ে এবার ব্রাশ এফেক্টটা দিলে খুব সুন্দর এফেক্ট আসবে দেখো ক্রিম আমার প্রচুর পরিমাণে দেওয়া আছে এতটা ক্রিম কিন্তু লাগে না আদ্রা ক্রিম দিলে ভালোও লাগে না বাট আমার কিছু করার নেই তো এবার ব্রাশ এফেক্টটা দেব আর ব্রাশ এফেক্ট করার সময় অনেক সময় ব্রাশে ক্রিম লেগে গিয়ে খুব ভালো এফেক্ট আসে না তখন একবার জল স্প্রে করে নিয়ে ব্রাশটাকে ভালো করে মুছে নিতে হবে যত বেশি ক্লিয়ার থাকবে ব্রাশ তত কিন্তু ব্রাশ এফেক্টটা দেখতে বোঝা যাবে এবং দেখতেও ভালো লাগবে तो हाँ बार बार एखे क्लिन कर खूब ही भलो है जिनिस देखते भलो है ना ब्राशर जो इफेक्ट है वो फाँका फाँका आसे तो जिस देखते खूब एक भाव लगे ना जो देखते सुंदर करते हैं तेल क्योंकि ये करते हैं देखो एब प्रमिनेंट बोझा जा ब्राश इफेक्ट तो यह नर्मल जो करी से करते पुरोटा है तब हमारे केकटा के जो ब्राफे ब्राश इफेक्ट ना दीते चाओ खूब ही भलो है जस्ट स्मूथ कर रेखे दाओ ओपर दिए ट्राफेलटा दिए दाओ देखते तक क्योंकि आो सूंदर है बेस क्लसि देखते हैं ये नर्माल केकर मत ही से एकदम सीम्पल केकर मत ही बाट ब्राश इफेक्ट ना दिए जी प्लें स्मूथ करो जोटा भलो स्मूथ करते पर ততটা ভালো স্মুথ করে একটুখানি গোল্ডেন স্প্রে করে দাও দিয়ে ওপরটাকে খুব ভালো করে সারফেস দাও দেন এটাকে চকলেটটাকে ড্রিপ করাও দেখতে অসম হবে এবং সেটাকে ক্লাসিক দেখতে হয় একদম তো যা হোক ছবি আমাকে যেভাবে এসে আমার কাছে সেই ছবি অনুযায়ী আমি করব আমার তো কিছু করার নেই তো এবার যতটা পেরেছি আমি এখানে এক্সট্রা ক্রিমটাকে বের করে নিয়েছি এখানে আমার সারফেসের তো প্রয়োজন নেই কারণ আমাকে ওপর দিয়ে চকলেট ড্রিপ করতে হবে तो एबार साइडटाके आमी एकदम क्लीन करे नेब এখানে আমার ওই বেসের কালারটা নাও ভুল হয়ে গেছে যদি ব্ল্যাক বেস পাও বা হোয়াইট বেস পাও সেগুলো থেকে দেখতে এগুলো বেশি ভালো লাগে এইটাতে এইটা ঠিক মানায় না এই বেসটাতে তো এরপর দেখো আমি এখানে চকলেট গানাশ নিয়ে নিয়েছি দিয়ে একটা পাইপিং ব্যাগের মুখটা কেটে নিয়েছি একদম সরু করে এইবার কোন থেকে শুরু করতে হবে আর তোমার হাত থাকবে কেকের থেকে না একদম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে আর খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না খুব সাবধানে করতে হবে প্রত্যেকটা ড্রিপ করার পর একটা দুটো ড্রিপ ছাড়া ছাড়া কিন্তু একটু জোরে প্রেস করতে হবে যাতে একটুখানি ড্রিপটা বেশি গড়িয়ে পড়ে
তো সাইড দিয়ে আগে করতে হবে, না হলে কিন্তু হবে না। তোমরা যদি নর্মাল করতে চাও তো ওপরে পুরো ট্রাফেলটা ঢেলে দিতে পারো, গার্নাশটা ঢেলে দিয়ে একবার পুরোটা ঘুরিয়ে দিলে মানে টার্ন টেবিলটা ভালো করে ঘোরালে কিন্তু অটোমেটিক ওটা ড্রিপ হয়ে যায়। বাট ওই ড্রিপটা আমার পার্সোনালি খুব একটা পছন্দ হয় না, যতটা এটা কত যতটা সুন্দর লাগে দেখলে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আস্তে আস্তে ড্রিপ নামছে। তো এইভাবে একটু একটু করে ড্রিপটা করতে হবে, দু তিনটে ড্রিপ করা, দু তিনটে ড্রিপ ফেলার পর আবার একটু করে প্রেস করে দিতে হবে যাতে অনেকটা ড্রিপটা গড়িয়ে পড়ে। তো এটা খেয়াল রাখতে হবে যে একদম সাইডের কোণ ধরে করতে হবে এবং জিনিসটা যেন সোজা হয়, মানে তেরা ব্যাখ্যা না হয়। তো এইভাবে করে পুরো ড্রিপটাকে করে একবার পুরোটা ঘুরিয়ে দাও টার্ন টেবিলটা, দেখবে একদম স্মুথ ড্রিপটা নেমে গেছে। যতটা এক্সট্রা থাকবে সাইডে লাগিয়ে দাও, যেখানে দেখবে ক্রিমটা বেশি দেখা যাচ্ছে সেখানে একটু বেশি করে লাগিয়ে দাও, দিয়ে পুরো টার্ন টেবিলটাকে একবার ঘুরিয়ে দাও। এবার ওপরে আমি যেটুকু আমার চকলেট গানা ছিল সেটুকুকে দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি যদি এইভাবে ড্রিপ করি তাহলে কিন্তু পুরোটা ভর্তি করে না, কারণ পুরোটা ভর্তি করে না, এর এই ড্রিপটার ওপর দিয়ে আবার একবার ড্রিপ হয়ে যায়। তো সেটাকে দেখতে না আমার পার্সোনালি ভালো লাগে না, তোমরা চাইলে করতেই পারো। পুরোটা একদম আমি এখানে দিই না, আমার যতটুকু প্রয়োজন বাকিটা কিন্তু ক্রিমে একটা ফ্লাওয়ার ডিজাইন টাইপের ছিল, তো এখানে আমি নিয়ে নিয়েছি স্টার নজল। তো এই স্টার নজলটা দিয়ে এবার এখানে জাস্ট রাউন্ড রাউন্ড করে চলে যাব, তো সেই জন্যই আমি দিইনি, তোমরা চাইলে এখানে দিতেই পারো। বাট আমার এই ড্রিপের পর আরেকটা ড্রিপ পড়লে ওই পুরোনো ড্রিপটা কিন্তু লুকটা অনেকটা নষ্ট হয়ে যায়। তো এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টার্ন টেবিলটাকে আর নজলটাকে নিয়ে এইরকম টাইপের পিকচারটাই আমার কাছে এসেছিলো, একদম সিম্পল ডিজাইন, সেম ডিজাইন আমি তলায় করব মানে একদম বেসের ওখানে। তো বলবো তোমরা বেসটাকে ব্ল্যাক নিও, দেখতে খুব সুন্দর লাগবে, ফটো খুব সুন্দর আসবে, কাস্টমারও খুব ভালো লাগবে। আমি বেসটা ভুল নিয়ে ফেলেছিলাম অরেঞ্জ কালারের, যেটার জন্য কেকটা ভালো হলেও বাট ছবিতে অতটা ফোটাতে পারিনি, একটাই কারণে বেস্টার জন্য। বেস্টটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কোন কেকের সাথে কোন বেস্টটা বেশি যাবে সেটা কিন্তু আগে থেকে বুঝতে হবে। তো এরপর আমি ওপরে দিয়ে দেবো চোকো চিপস, এখানে ব্ল্যাক চোকো চিপস এবং হোয়াইট চোকো চিপস দুটোই দিতে হবে। আর ভিতরে প্রচুর পরিমাণে চোকো চিপস আছে, চোকো চিপস থাকলে কিন্তু কেকের দাম অটোমেটিক বেড়ে যায়। তোমরা কেকের দাম অনেকেই জিজ্ঞাসা করো, দেখো এক এক জায়গায় এক এক রকম র মেটেরিয়ালসের দাম, সেই অনুযায়ী কেকের দাম তোমরা ফেলবে। তোমরা কীরকম মেকিং চার্জ মানে নিতে চাও, তোমরা কীরকম প্রফিট রাখতে চাও, সেটা তোমাদের পার্সোনাল ম্যাটার। অবশ্যই জায়গায় জায়গায় ময়দার দাম বেশি, কোনো জায়গায় চিনির দাম কম, এরকমভাবে তোমরা কতটা কী খরচা করছো তার উপরে গ্যাসের খরচা, মাইক্রোওয়েভের খরচা, ফ্রিজ খরচা সব দিয়ে কিনতে হবে। তো ফাইনালি এটা আমার হয়ে গেছে পুরোপুরি ডান, তো দেখে নাও এরকম হবে লুকটা। আর এটা কিন্তু পুরোপুরি এগলেস কেক। তো চলো আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে দেখো সাবস্ক্রাইব করে দিও।